যাচ্ছে পাখি প্রদর্শনী দেখতে, তাই তো? গাড়ি চালাচ্ছে পাপা, মাম্মা রয়েছে সাথে। মাম্মা যারা পাখির সাথে ছবি তুলতে চান তারা সর্বোচ্চ দুটো পাখি আপনার মন মতো একটা নির্দিষ্ট লাইন করে দাঁড়ান। অনেক মানুষ এসেছেন প্রদর্শনী দেখছেন, তাদেরকেও এই প্রদর্শনী উপভোগ করার সুযোগ করে দিন। মন মতো দুটো পাখি নিয়ে ছবি তুলতে পারবেন। অনুরোধ, আপনারা কেউ ফ্ল্যাশ জ্বালিয়ে ছবি তুলবেন না। মানুষ উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে বাগুইয়াটি স্পোর্টস কাউন্সিল ক্লাবের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন। পাখি প্রদর্শনী দেখছেন, যারা নিজের মন মতো পাখি নিয়ে ছবি তুলতে চান তারা আপনাদের সাথে পূর্ণ সহযোগিতা করবেন এবং আপনাদের মন মতো পাখি দিয়ে ছবি তুলে দেবেন। মন মতো পাখি নিয়ে ছবি তুলতে মাত্র 200 টাকা করে লাগবে এবং সেই ছবির প্রতিলিপি আপনারা পেয়ে যাবেন। ম্যাকাও কাকাতু হাতে নিয়ে ছবি তুলুন, মাত্র 200 টাকা। জানানো যাচ্ছে যে বলবেন না, যারা বাচ্চা নিয়ে শিশুদের নিয়ে এই প্রদর্শনী দেখতে আসছে তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, বাচ্চারা যাতে কোনোভাবে খাঁচার ভেতরে হাত না ধরে যায় সেদিকে লক্ষ্য রাখুন। আপনাদের কাছে আমাদের 5:30 অবধি অনেক মানুষের জনসমাগম ঘটেছে। এই মেলা আরো অনেকক্ষণ চলবে, দেখার সুযোগ করে দিন। তারা অতি আগ্রহে পূর্ণ সহযোগিতা করুন। আমাদের স্বেচ্ছাসেবকগণকে বলবো, আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের বলবো এক্সিটের গেটটা একটুখানি ফাঁকা করার জন্য নজর রাখুন। যারা যারা আপনারা পাখির সাথে ছবি তুলতে চান তারা আসুন। যারা এই নানান বিদেশি পাখির সাথে আপনারা ছবি তুলতে চান তারা মঞ্চের দিকে এগিয়ে আসুন। আপনারা আপনাদের মন মতো ছবি তুলতে পারবেন পাখি নিয়ে। তাদেরকেও এই বিপুল পাখি প্রদর্শনী দেখার জন্য সুযোগ করে দিন। আজকে এই বিদেশি পাখি প্রদর্শনীর অন্তিম দিন, প্রায় অনেকক্ষণই হয়ে গেছে। প্রচুর মানুষ সবাই এই বিপুল পাখির সম্ভার আমাদের বলবো তোমরা সদা সজাগ থাকো, সব দিকটা খেয়াল রাখো। এখনো অনেকক্ষণ বাকি আছে, যারা এখনো দেখে উঠতে পারেননি তাদের উদ্দেশ্যে জানাচ্ছে আপনারা আসুন, এই বিপুল পাখির সম্ভার দেখে যান। আর যারা যারা নিজেদের মন মতো পাখি নিয়ে ছবি তুলতে চান তারা স্টেজের সামনে চলে আসুন, তারা স্টেজের সামনে চলে আসুন। আমাদের মধ্যে অনেক মানুষ এসে উপস্থিত হয়েছেন। আপনারা যারা যারা পাখি প্রদর্শনী দেখতে এসেছেন ক্লাবের পক্ষ থেকে তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা তাদের কাছ থেকে আমাদের বিনীত অনুরোধ, আপনারা খাতার সামনে কেউ চলে যাবেন না, পাখির একদম সামনে ফোন নিয়ে কেউ ছবি তুলবেন না। নির্দিষ্ট দূরত্বে দাঁড়িয়ে ছবি তুলুন যাতে পাখির না কোনো ক্ষতি হয়। পাখির গায়ে কেউ হাত দেবেন না। মন মতো কাকাতুয়া ম্যাকাওর সাথে ছবি তুলতে পারেন মাত্র 200 টাকায়।
ছোট থেকে বড় সকল ভলেন্টিয়ারগণকে বলছি একটু